আসসালামু আলাইকুম। আজ দেশি মুরগি রান্না হবে। মুরগি কেটে ধুয়ে রাখা হয়েছে এখানে। আর এই সাইডে হচ্ছে মশলা বাড়ছে। এখানে জিরা আছে, তারপরে ধনে আছে আর গরম মশলা। এটা বাটা হয়ে গেছে, এখন রসুন পেঁয়াজ যাচ্ছে। পাটায় বাটা মশলা দিয়ে এই দেশি মুরগিটা রান্না হবে। খেতে নিশ্চয়ই ভালো লাগবে, আর আপনাদের সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভাত গেছে না মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদ দিই আর 2 চামচ লবণ দেবো। মশলাটা 2 মিনিটের জন্য কষিয়ে নিই। এবার দেশি মুরগি পুরোটাই দিয়ে দিই। চাল দেওয়া হচ্ছে। আলুগুলো দিয়ে দিলাম। হচ্ছে আলু দিয়ে ঝোল। ঢাকনাতে ঢেকে দিই, আবার আসছি একটু পর। গ্রামে মাটির চুলায় রান্না বান্না। দেখাই বিসমিল্লাহ।
দেশি মুরগি তো টেস্টই অন্যরকম, আলহামদুলিল্লাহ। দারুণ হয়েছে, দারুণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।